আপনার কি হয়েছে প্রথম তো বলুন আপনার নাম কি? আমার নাম হচ্ছে তরুণ কুমার মুর্মু। আপনার কি হয়েছে? আমার এই মানে মোটামুটি 5-6 মাস হয়ে গেল এই কোমরটা এই সাইডে ব্যথা করছে। কোমরে ওই সাইডে দাঁড়ান। কোন জায়গাটা? এই জায়গাটাতে। মানে কি কি করলে আপনার অসুবিধাটা হচ্ছে? আচ্ছা, কোনো মানে যখন ওই প্যান্ট যখন পরা হয়, হ্যাঁ, তখন এরকম পা তোলা হয় তো তখন এই সাইড এইখানে ব্যথা করে। আচ্ছা, বাস এইটুকুই আপনার প্রবলেম। হ্যাঁ, এটা হয়েছিল কি করে হয়েছিল? এটা হয়েছিল মোটামুটি 4-5 মাস আগে। ওই ধান বস্তা একটা পড়ে গেছিল, কাঁধে নিয়েছিলাম তো, তো সেই আর কি লোড করতে করতে সেটা পড়ে যায় বা সাইডে। তো তারপর থেকে মানে তারপর মোটামুটি 1 মাস পর থেকে ব্যথাটা শুরু হয়েছে। ও আচ্ছা আচ্ছা। তো ডাক্তার কি বললো? ডাক্তারকে যখন দেখালেন? বসুন বসুন। দেখিয়েছিলাম, ছবি সবই করেছিলাম, ওষুধও খেয়েছিলাম, কিন্তু হ্যাঁ আপনার এক্সরেটা দেখলাম, কি এক্সরেতে কিছু নাই না। ওই মানে ওষুধ খেয়ে 2-3 দিন মানে ভালো লাগছে, তারপরে আবার সেই যেমনকার তেমনি হয়ে যাচ্ছে। দেখছি। হ্যাঁ, হ্যালো ভিউয়ার্স, আমি বর্তমান পুরুলিয়ার কাশিপুর এরিয়া অঞ্চলে এসেছি এবং এই রুগী অনেক দিন থেকে কষ্ট পাচ্ছিল, তাই আমাকে ডেকেছে। তো কোথা থেকে আপনি ডেকেছেন আমাকে? স্যার আমি ইউটিউব থেকে ডেকেছি। তো বর্তমান আমি যে এই যে কাজটা করলাম, এখন কেমন লাগছে আপনার? এখন মোটামুটি অনেকটাই ভালো লাগছে। অনেকটা কি করে ওই যেটা বলছিলেন যে ধানের বড়া তুলে আর আপনার যেটা পায়ে খাঁচকে লেগেছিল, এই যে আপনার যে কাজটা করলাম, তো এইটাতে কি মনে হচ্ছে যে কেমন? এটা কি প্রথম কোনোদিন কারো কাছে নিয়েছিলেন কি আপনি? না না, এরকম কারো কাছে নেওয়া হয়নি। এটা প্রথম আপনার সাথে? এটা প্রথম হলো। এই ট্রিটমেন্টটার বিষয়ে কোনো আইডিয়াই ছিল না? না, আইডিয়া ছিল না। মানে মানে ওই কোথাও দেখতেন কি? না, আমাদের ওইদিকে সেরকম কিছু না। আমি অনেক দেখেছি, সার্চ করেছি, কিন্তু পাইনি। আচ্ছা, দেখলাম যে এমনি দুর্গাপুরে একজন আছে, তারপরে আমি কন্ট্যাক্ট করি আপনাকে। কি আপনি বোধহয় ওনার বৌদি হন নাকি? না, উনি আমার স্ত্রী। হ্যাঁ, স্ত্রী। আচ্ছা, তো কেমন লাগলো দেখে? ভালো লাগলো তো? তাহলে ঠিক আছে, ভালো। আর এইটাও আপনি আপনার গ্রামে বলুন যে হ্যাঁ, এমনি সিস্টেমে কোনো ট্রিটমেন্ট করা হয় এবং করলে খুব আরাম পাওয়া যায়, এটাতে ওষুধ খাওয়ার দরকার হয় না। হ্যাঁ, আপনার হাড়টাকে আমি বসালাম। আচ্ছা, সেটা তো মনে হয় সাইড হয়েছিল, যেটা সাইড হয়ে গেছিল, তাই আপনার আমি হাড়টা বসালাম। বসাতে ওই যে কটকট যে আওয়াজগুলো বেরোচ্ছিল, হাড়গুলো এক জায়গা থেকে আরেক জায়গায় আমি সেট করলাম। সেট করাতে এটা আপনার এখন বর্তমান ঠিক হলো। ঠিক আছে, ধন্যবাদ। ঠিক আছে, ফিরে দেখা হবে। ঠিক আছে, ওকে, থ্যাংক ইউ।